This is called Morse code. আমরা অনেক সময় বিভিন্ন মুভি, সিরিজ বা ডিটেকটিভ নভেলে এমন সাইন ল্যাঙ্গুয়েজ দেখেছি। 1838 সালে স্যামুয়েল এফ.বি. মর্স কোড আবিষ্কার করেন। মর্স কোড আবিষ্কারের ইতিহাস যদিও বেশ মর্মান্তিক। স্যামুয়েল মর্স পেশায় ছিলেন একজন পেইন্টার। একবার একজন ফ্রেঞ্চ অ্যারিস্টোক্র্যাটের ছবি আঁকার জন্য তাকে ডাকা হয়। তার পোর্ট্রেট শেষ হবার আগেই তিনি এক ঘোড়সওয়ার বার্তাবাহক থেকে এক দুঃসংবাদ পান। তার স্ত্রী খুবই অসুস্থ এবং তার দ্রুত বাড়ি ফেরা প্রয়োজন। যোগাযোগ ব্যবস্থার এত উন্নতি না থাকায় তার বাড়ি ফিরতে এত দেরি হলো যে তিনি ফিরে গিয়ে জানতে পারলেন তার স্ত্রী শুধু মারাই যাননি, তাকে সমাধিস্থ করাও শেষ। এই ঘটনায় বিষণ্ণ মর্স ভাবেন যোগাযোগের কোনো দ্রুততর মাধ্যম থাকলে তিনি হয়তো তার স্ত্রীর শেষ সময়গুলোতে সাথে থাকতে পারতেন। এরই প্রেক্ষিতে তিনি তৈরি করেন এক সাংকেতিক ভাষা যা আজ মর্স কোড নামে খ্যাত, এবং এই মর্স কোড পরবর্তীতে টেলিগ্রাফ আবিষ্কারের অনুপ্রেরণা দেয়। মর্স কোড মূলত দুই ধরনের সিম্বলের কম্বিনেশনে তৈরি একটি ইউনিক ল্যাঙ্গুয়েজ। এর বেসিক ইউনিট হলো ডট এবং ড্যাশ, যেখানে ডট একটা ছোট ডিউরেশন সিগন্যাল এবং ড্যাশ একটা বড় ডিউরেশন সিগন্যাল। একটি ড্যাশ 3টি ডটের সমান ডিউরেশনের হয়। একই লেটারের পাশাপাশি দুটি সিগন্যালের মাঝে একটি ডটের সমান গ্যাপ দেওয়া হয়, আর দুটি লেটারের মাঝে 3টি ডটের সমান গ্যাপ থাকে, আর দুটি শব্দের মাঝে 7টি ডটের সমান গ্যাপ দেওয়া হয়। ধরা যাক একটি ওয়ার্ড অ্যাট, যার এ হলো একটি ডট এবং একটি ড্যাশ, এবং টি শুধু একটি ড্যাশ। এ এর ডট ও ড্যাশের মাঝে একটি ডটের সময়কাল বিরতি থাকবে। এ এবং টি যেহেতু ভিন্ন লেটার, তাই এ এবং টির মাঝে 3টি ডটের সময়কাল বিরতি থাকবে। যদিও স্যামুয়েল মর্স এই ল্যাঙ্গুয়েজটা বানান যেন মানুষের যোগাযোগ আরও সহজ হোক, কিন্তু হিস্টোরিক্যালি মর্স কোডের ব্যবহার গোয়েন্দা এবং মিলিটারি পারপসে অনেক বেশি ব্যবহার হয়েছে এবং এখনও হয়ে থাকে। মর্স কোডের এক উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ ব্যবহার ছিল আরএমএস টাইটানিকে। টাইটানিকে থাকা ওয়্যারলেস টেলিগ্রাফ সিস্টেম দিয়ে জাহাজ থেকেই টেলিগ্রাফের মাধ্যমে মর্স কোড দিয়ে যোগাযোগ করা যেত। আইসবার্গের সাথে সংঘর্ষের আগে ক্যালিফোর্নিয়া থেকে টাইটানিককে টেলিগ্রাফের মাধ্যমে বরফের ব্যাপারে সতর্ক করা হয়, কিন্তু প্রচণ্ড কাজের চাপে টেলিগ্রাফ অপারেটর জ্যাক ফিলিপস এবং হ্যারল্ড ব্রিচ তা উপেক্ষা করেন। সে ওয়ার্নিং উপেক্ষা না করলে হয়তো টাইটানিকের ভাগ্য ভিন্ন হতে পারত। পরবর্তীতে ডুবন্ত টাইটানিক থেকে সাহায্যের জন্য মর্স কোডের মাধ্যমে এসওএস সিগন্যাল পাঠানো হয়। ভিয়েতনাম যুদ্ধের সময় নেভাল এভিয়েটর জেরেমায়া অ্যান্ড্রু ড্যান্টন জুনিয়রকে ওয়ার প্রিজনার হিসেবে আটক করা হয় এবং তাকে দিয়ে জোর করে একটা প্রপাগান্ডা ভিডিও বানানো হয়। তবে ডান্টন খুব সাবধানে চোখের ব্লিঙ্কিংয়ের মাধ্যমে মর্স কোডে টর্চার স্পেল করেন এবং তাদের উপর হওয়া টর্চারের খবর পৌঁছে দেন। আমাদের মুক্তিযুদ্ধের সময়ও মর্স কোড বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শুরুতে মুক্তিবাহিনীর সদস্যরা বেশ অগোছালো হলেও তাদের 4 সপ্তাহের ট্রেনিংয়ের মাধ্যমে বিভিন্ন ট্যাকটিক্স এবং কমিউনিকেশনে দক্ষ করে তোলা হয়। যোগাযোগের জন্য পকেট সাইজ রেডিও সেট এবং ট্রান্সমিশন ডিভাইস ব্যবহার করা শেখানো হয়, যা দিয়ে মর্স কোডে যোগাযোগ করা যেত। মর্স কোড ব্যবহারের ফলে যোগাযোগ তুলনামূলকভাবে বেশি নিরাপদ হয়, যা শত্রুপক্ষের জন্য ডিসাইফার করা বেশ কঠিন হয়ে পড়ে। আন্তর্জাতিকভাবে 1938 সালের পর থেকে মর্স কোডের তেমন কোনো পরিবর্তন আসেনি এবং 1990 সাল পর্যন্ত এর ব্যবহার অনেক ভালোভাবেই করা হতো। রেডিওর গ্রহণযোগ্যতা বাড়ার সাথে সাথে মর্স কোডের ব্যবহার বাণিজ্যিকভাবে বন্ধ হয়ে যায়। কিন্তু স্যামুয়েল মর্সের এই যুগান্তকারী উদ্ভাবনের সূচনা থেকে আধুনিক টেলিযোগাযোগ ব্যবস্থা গঠনে এর গুরুত্বপূর্ণ ভূমিকা পর্যন্ত মর্স কোড প্রমাণ করেছে যে সিগন্যালের একটি সাধারণ ক্রম বিস্তৃত দূরত্ব অতিক্রম করতে পারে এবং বিশ্বজুড়ে মানুষকে সংযুক্ত করতে পারে।